দিন গেল গেল রে বেলা আয়ামা কাল গেল ঘরে রঙে Thank you.
ঘরে রঙ্গের খেলা আমি কান্নকাই উঠিব ভাবিতাই এই গানটা আমরা অনেক সময় শুনে থাকি কিন্তু এই গানটার ভিতরে যে গভীর একটা মারফত আছে যিনি এই গানটা লিখেছে অনাদি বাবু এই গানটার অনেক এই মারফত হাকিকতটা আমরা অনেকেই জানি না এই গানটার পিছনে লুকিয়ে আছে একটা হাকিকত আপনারা অনেকেই নাম শুনেছেন যার বিচ্ছেদের উপরে বিচ্ছেদ নাই যিনি ভাবকবি বিজয় সরকার ওই বিজয় সরকার তিনি ছিলেন পালাগানের শিল্পী কবি গান পালাগান এই পালাগানের শিল্পী ছিল বিজয় সরকার তিনি গান শেষ করে একদিন একটা রাস্তা দিয়ে যাচ্ছে ওই রাস্তার ধারে একটা ছোট একটা শিশু বাচ্চা বালির মধ্য দিয়া গড়াগড়ি করতেছে তু চোখ বেয়রা ঝরে পানি পড়তেছে আর গুনগুন করে একটা গান গাইতেছে ফিরে তারে আর কি দেখা পাবো রে যারে হারিয়েছে জীবনে বিজয় বাবু এই গানের সুরটা তার কানের মধ্যে গেল যখন কর্ণমূলে তার এই সুর গেল আস্তে আস্তে করে বিজয় বাবু বাড়ির দিকে না গিয়ে ওই শিশু বাচ্চাটির দিকে হাঁটতে লাগলো যায় দেখে শিশু বাচ্চাটা মাটির মধ্য দিয়ে গড়াগড়ি করতেছে দু চোখ বেয়ে আর অঝরে পানি পড়ে আর গান করে ফিরে তারে আর কি দেখা পাবো যারে হারিয়েছে জীবনে বিজয় বাবু মনে মনে চিন্তা করে এতটুকু বাচ্চা ও কি হারাইছে ও হারানো কি বুঝে আর এইভাবে ও কাঁদতেছে বিজয় বাবু ডাক দিয়ে বলে বাবা তুমি মাটিতে গড়াগড়ি করে তুমি এই গানটা গাইতেছো ও বাবা তুমি চার গা এই গানটা গাইতেছো তুমি কি জানো এই গানটা কার বলে হ্যাঁ জানি এই গানটা বিজয় বাবুর বলে তুমি কি তাকে কখনো দেখছো বলে না দয়াল আমি তাকে কখনো দেখি নাই বলে আমি সেই বিজয় বাবু চরণের মধ্যে একটা ভক্তি দিয়ে পড়ে গেল বলে আচ্ছা বাবা তুমি কত সুন্দর করে গানটা গাইলা কিন্তু তোমার চোখে পানি তুমি কান্না কেন তোমার নাম কি বলে আমার নাম জানি না আমি বলে তোমার বাবা মা কোথায় বলে আমি জানি না বলে তুমি থাকো কোথায় কহু যে দেখেন একটা অনাথ আশ্রম ওই অনাথ আশ্রমে আমি থাকি বলে তোমার বাবা মা কোথায় জানো না তোমার বাবা মায়ের নাম জানো না তুমি তোমার নামও জানো না তুমি থাকো একটা অনাথ আশ্রমে বাবা তুমি কি গান শিখবা বলে দয়াল আপনি যদি আমার শিখাইতেন বলে তোমার নাম নাই তুমি গান শিখবা যাও আমি তোমাকে আজ থেকে আমি একটা নাম দিলাম তোমার নাম হবে অনাথ অনাথ থেকে যার নাম হইল অনাধি বাবু যার নাম হইল অনাথ এই অনাধি আস্তে আস্তে করে বড় হইতে লাগে অনাধির গায়ে যৌবন আসে বিজয় বাবুর একজন ছাত্রী ছিল যার নাম ছিল প্রিয়বালা প্রিয়বালাকে বিজয় বাবু অতি ভালোবাসত নিজ হাতে গোসল করাইতো নিজ হাতে খাওয়াইতো আবার যখন রাত্রি হইত প্রিয়বালাকে সঙ্গে নিয়ে একই বিছানায় ঘুমাসত এই দৃশ্যটা অনাধির ভালো লাগলো না অনাধি বলতে লাগে বিজয় বাবুর মনে হয় চরিত্র ভালো না প্রিয়বালা একটা যুবতী নারী তারে নিয়ে একই বিছানার মধ্যে ঘুমায় একসাথে খাবার খায় তাকে আবার খাওয়াই দেয় গোসল করাই দেয় বিজয় বাবুর মনে হয় চরিত্র খারাপ ও ভজন গুরু যে হয় সে হয় অন্তর্যামী গুরু যারা তারা হয় অন্তর্যামী তারা বুঝতে পারে আমার ভক্তের কোন ভক্তের মনে কি কথা বলে বিজয় বাবু বুঝতে পারলো অনাধির মনে কো চিন্তা জাগছে এটাকে ভিতর থেকে পরিষ্কার করতে হবে প্রিয়বালা তার বাড়িতে চলে গেছে নড়াইলের মধ্যে প্রিয়বালার বাড়ি ছিল নড়াইলের শেষ সীমান্তে নড়াইলে প্রিয়বালা চলে গেছে বিজয় বাবু একদিন বাইরে বসে বসে চটি চাচ্ছে আর অনাধিরে ডাক দিয়ে কয় অনাধি আগামীকাল তো আমার গান যশোরে তুমি একটা কাজ করো তুমি প্রিয়বালার বাড়িতে চলে যাও প্রিয়বালাকে সঙ্গে নিয়ে আগামীকালকে তুমি দশটার আগে আমার স্টেজে থাকবা এ কথা যখন বলে তখন বিজয় বাবু চটি চাচ্ছে আর বলে বলে দয়াল কখন যাব বলে তুমি এখন যাবা এক পাও দু পাও করে যখন অনাধি হাঁটা ধরছে বিজয় বাবু পিছন দিক থেকে ডাক দিছে অনাদি রে তুই যখন যাবি গিয়ে দেখবি আমার প্রিয়বালা ভাত রান্না করতেছে আর গুনগুন করে একটা গান গাইতেছে
চুলার মধ্যে বাতাস করতেছে বলে দয়াল আমার যদি যেতে যেতে বিকাল হয় বলে তখন গিয়া দেখবি বলে দয়াল আমার যদি যাইতে রাত হয় বলে তখন গিয়া দেখবি বলে যদি আমার একবার সারা রাত লাগে বলে তুই যখন যাবি তখন গিয়া দেখবি আমার প্রিয় বালা ভাত রান্না করে আর গুনগুন গুনগুন করে একটা গান গায় এই কথা যখন বলল অনাদির বিশ্বাস হইল না প্রিয় বালা রইছে কই আর বিজয় বাবু রইছে কই প্রিয় বালা কি করে এখান থেকে বিজয় বাবু টের পায় বিশ্বাস করে না আস্তে আস্তে কইরা অনাদি বাবু চলে গেল প্রিয় বালার বাড়িতে যাইতে যাইতে রাত হচ্ছে ১০টা এমন টাইমে দেখতেছে গাছের ফাঁকে দাঁড়ায় রয়েছে বিজয় বাবু যা বলছে মিলে কিনা সত্যি কিনা গাছের ফাঁকে দাঁড়ায় দেখতেছে প্রিয় বালা রাত ১০টা বাজে ভাত রান্না করতেছে গুনগুন করে গান গাইতেছে তুমি জানো না রে প্রিয় তুমি মোর জীবনের সাধনা তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না তুমি জানো না রে প্রিয় তুমি মোর জীবনের সাধনা এই গান গায় দু চোখ বেয়ে প্রিয় বালার পানি পড়ে আর চুলার মধ্যে বাতাস করে এই দৃশ্যটা দেখে এই দৃশ্যটা যখন দেখতে পাইল অনাধির মনে বিভ্রান্তিটা কিছুটা নরম হয়ে গেল তারপর সামনে দিকে আগায় বলতেছে প্রিয় বালা তুমি কেমন আছো বলে ভাই আমি ভালো আছি আমার বিজয় কেমন আছে রে বলে ভালো আছে বলে ভাই তুমি আমার কাছে মিথ্যা কথা বললা আমার বিজয় ভালো আছে আমার বিজয় তো ভালো নাই বলে তুমি কেমনে বুঝলা বলে তুমি যখন আসলা আমার বিজয়ের কাছ থেকে আমার বিজয় রৌদ্রের মধ্যে বৈশা বৈশা চটি চাচতে ছিল ও নাধি তুমি কেমন ভক্ত হয়েছো আমার বিজয় যে রৌদ্রে ঘেমে গিয়েছিল তুমি একটু বাতাস করবা না আমার বিজয়ের গায়ে তুমি বাতাস না কইরা তুমি আসতো আমার বাড়িতে দেখো আমি চুলার মধ্যে বাতাস করতেছি যেন এই বাতাসটা গিয়া আমার বিজয়ের কারে লাগে বলে প্রিয় বালা কেমন করে জানলো যে আমি আসার সময় বিজয় বাবু ছুটি আসতেছিল এত দূরে বৈশা বিজয় বাবু কেমন করে জানলো প্রিয় বালার খবর যে প্রিয় বালা ভাত রান্না করে আর গুনগুন করে গান গায় দুইজনের ওর মনের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হইল অনাধি বলল ভাই আসো আমার ঘরে আসো আমরা একই বিছানায় ঘুমাই কয়দা আমি তোমার সাথে ঘুমাবো না তোমার চরিত্র ভালো না তুমি বিজয় বাবুর সঙ্গে এক বিছানায় ঘুমাও বিজয় বাবু তোমারে গোসল করাই দেয় নিজ হাতে খাওয়াই দেয় আমি তোমার সঙ্গে ঘুমাবো না তোমার চরিত্র ভালো না বলে আমার তো আর কোনো ঘর নাই আমার তো একটাই ঘর একটাই বিছানা বলে আমি বাইরে গিয়া শুব আস্তে করে বাইরে গিয়া শুইছে রাত্র যখন ৩টা বাজছে অনাধি বাবু স্বপ্নে দেখতেছে বিজয় বাবুর গুরু আদিত্য গোসাই তিনি একটা নৌকা নিয়ে আসছে ওই নৌকা এনে বিজয় অনাধি বাবুর যত ভক্ত ছিল সবাইকে ডাকতেছে আসো তোমরা আমার নৌকার মধ্যে উঠো আদিত্যর নৌকার মধ্যে সবাই উঠলেন অনাধি বিজয় বাবুর যত ভক্ত ছিল সবাইকে ডাকলো আয় তোরা আমার নৌকার মধ্যে ও সবাই নৌকার মধ্যে উঠলো ও বাজান যখন অনাধি নৌকার মধ্যে পা দিল নৌকাটা অমনি করে ছেড়ে চলে গেল অনাধি আর নৌকার মধ্যে উঠতে পারলো না নৌকাটা ছেড়ে চলে যায় বিজয় বাবুর গুরু আদিত্য গোসাই আর বিজয় বাবু বলতে থাকে তোর মতো পাপীর স্থান আমার নৌকায় নাই রে তুই আমার বিজয়কে নিয়ে বাজে মন্তব্য করেছিস তুই আমার প্রিয় বালাকে নিয়ে বাজে মন্তব্য করেছিস গুরু ভক্তের খেলা যে তোরা বুঝতে পারোস নাই যারা গুরু ভক্তের খেলা বুঝে না যারা গুরু ভক্তের প্রেমকে নিয়ে বাজে মন্তব্য করে তাদের স্থান কখনো গুরুর নৌকায় হয় না এটা বইলা যখন চলে যায় অনাধির ঘুমটা ভেঙে যায় ঘুম ভেঙে প্রিয় বালার পাও দুটো চড়াই ধরে বলে বুড়ে আমি কি স্বপ্ন দেখলাম রে দিদি আমি স্বপ্নে দেখি আজকে প্রিয় বালার গুরু সবাইকে নৌকার মধ্যে উঠাইল বিজয় বাবুর যত ভক্ত ছিল সবাইকে নৌকার মধ্যে উঠাইল যখন আমি পাপি নৌকার মধ্যে পা দিব নৌকাটা ছেড়ে চলে গেল আমার স্থানটা নৌকার মধ্যে হইল না সেখানে পয়সা অনাধি বাবু এই গানটি লেখে আমার দিন গেল গেল রে Bye.
ঠিক কই